তো আজকে একটা নতুন ভিডিও করি। মূলত আসলে এই মাইক্রোফোনটা কেনা হয়েছে, এটার সাউন্ডটা কীরকম এটা চেক করার জন্য একটা ছোটো মোটো ব্লগ করি। চলেন দেখা যাক যে সাউন্ড কীরকম আসে। মোটর সেট আপে চলে যাই। তো ঠিক আছে, চলেন। জানি না মাইক্রোফোনের সাউন্ড কত বেশি আসবে, তারপরেও নয়েজ ক্যান্সেলেশন করা, নিঃশ্বাসের আওয়াজ টাওয়াজ কতটুকু আসবে জানি না, দেখি কেমন আসে, সেটাই মূলত চেক আপ করা। ঠিক আছে, চলেন যাই। আশা রাখি সেট আপ সবই ভালো আছে, কোথাও সুন্দর আসবে ইনশাল্লাহ। আমার আসলে হেলমেট সেট আপটা খুব একটা ভালো হয়নি, যে কারণে ভিডিওটা একটু মনে হয় বাঁকা বাঁকা আসে। তো মূল বিষয় যেটা শুরুতে বললাম, যে আসলে মাইক্রোফোন ডিজের একটা মাইক্রোফোন কিনছি, মাইক মিনি। দেখি এটার পারফরমেন্সটা কেমন, এটা আসলে মূলত চেক করার জন্য বের হইছি। এখন দেখা যাক কী দাঁড়ায়, কেমন রেজাল্ট আসে। তা এখন যে পাঁচটায় আছি সেটা হলো 17 নম্বর সেক্টর। তো এখান থেকে আমার ডান পাশে শান্তমারিয়াম ইউনিভার্সিটি। আশা করি নিট অ্যান্ড ক্লিন সাউন্ড আসবে। এই হলো ডান পাশে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্তমারিয়াম ইউনিভার্সিটি, এই সব কিছু মিলে আজকের ভিডিও হবে। একটু মেঘলা মেঘলা, এটা মনে হয় একটু নিচে লাগাইলে ভালো হইতো, তাহলে সেট আপটা দেখতে সুবিধা হইতো না, মাথা উঁচু করতে বের হয়ে যায় মনে হয়। যাই হোক, চলেন দেখি। স্পিড ব্রেকারে ভরা, পিছিয়ে বসলে মনে হয় একটু ভালো হয়। তো ডিজের মাইক্রোফোন যদিও সবসময় ভালো, সাউন্ডও দেখাচ্ছে যে ভালোই হচ্ছে। এখন ভিডিও বের করার পর আসলে বোঝা যাবে যে আসলে সাউন্ডটা কীরকম আসলো। দেন এক ক্লিকে নয়েজ ক্যান্সেলেশন অপশন আছে, নয়েজ ক্যান্সেলেশন অপশন দিয়ে করতেছি আর কি। আরেক ক্লিকে সম্ভবত নর্মাল নয়েজে কথা বলা, একদম মাইক্রোফোন মুখের কাছে, যে কারণে সাউন্ডটাও প্রচুর আসে মনে হয়। কী দাঁড়ায় এমন কোনো অভিজ্ঞতা নেওয়া হয়নি, আজকে নিচ্ছি। ওই যে বিল্লি পার হচ্ছে। তো এখন মোটামুটি বর্ষাকাল, সবটাই এই বৃষ্টি, এই ক্যামেরাতে দেখা যাবে না, ওই একটা বিমান নামতেছে। তো বিষয়টা হলো যে মিনি 2 না, মাইক্রোফোন মিনি, এইটা আমি কিনলাম বাংলাদেশ
হ্যাঁ কী বলে ওই যে বিডিআরদের ইয়ের মার্কেটটা যে ধানমন্ডি, নাম ভুলে গেছি জায়গার। তো যাই হোক ওখান থেকে কিনা হয়েছে। ওখান থেকে ডোনওয়াল নামে একটা ইয়ে আছে, তো সেখান থেকে মূলত কিনা হয়েছে। তো সেইখান থেকে কিনে এই প্রথম টেস্টিং পারপাস একটা ভিডিও করতেছি। আর মূলত তারা সম্ভবত বলছিল যে 1 বছরের ওয়ারেন্টি আছে, বৃষ্টিতে ভিজাইতে না করছে এই কারণ এটা নাকি ওয়াটারপ্রুফ না। তো যাই হোক, ওয়াটারপ্রুফ হোক বা না হোক, আসলে সাউন্ডটা কীরকম আসে এইটা একটা দেখার বিষয়। সাউন্ডটা কীরকম আসে এইটা দেখার বিষয়। তো এখানে মোটরসাইকেল মাঝে মাঝে দেখা হয়, গিস। এবার একটা যদিও ভালো লাগবে না, বাট প্রথমবার DJI মাইক্রোফোন দিয়ে ভিডিও শ্যুট করা হইতেছে, শ্যুট না ভিডিও ফিল্মিং করা হইতেছে বা ভিডিও করা হইতেছে। তো এটার পারফরমেন্স কীরকম সেইটার জন্য আসলে মূলত বের হওয়া। ছোটোখাটো কাজও ছিল, সেই কাজগুলো সারছি, সেগুলো সেরে দেন একটু রয়েছি যে এটার রেজাল্টটা কী, ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা কীরকম, এটা চেক করার জন্য ছোট্ট একটা ভিডিওর মধ্যে আসলে এই সাউন্ড ক্লিপটা বোঝার চেষ্টা করব। বাইরের সাউন্ড টাউন্ড কীরকম আসতেছে কে জানি, অতিরিক্তও আসতে পারে আবার কমও আসতে পারে। তো যাই হোক, এখানে একটা হিরোর আছে, কি বলে শোরুম, ডিলারশিপ শোরুম। যাই হোক, মন মতো সাউন্ড হলে খুব খুশি, এটা হলো কথা। তারপরে আরও কয়েকটা ভিডিও রয়ে গেছে AWT রিসোর্টে, ওইটা আসলে ওখানে যে পদ্মা রিসোর্টের যে ভিডিওটা, সেইটা আসলে যেতে পথে যে ভিডিওটা করছি, সেইটা করছিলাম আমার যে হেলমেটে মাইক্রোফোনটা, ওয়্যারওয়ালা মাইক্রোফোনটা, সেইটা একটু ডিস্টার্ব করতেছিল। পরে মোবাইলের যে ইয়ারফোন আছে, সেই ইয়ারফোন দিয়ে সেটার রেকর্ডিং করছি। এখন ওইটারও সাউন্ড কোয়ালিটি যে কেমন আসছে বলতে পারি না, তো ওইটাও একটু চেক করার বিষয় আছে। আর এইটা তো আছেই, এটা কয়েকদিন আগে কেনা হয়েছে, আসলে বের হওয়া হয় নাই বা করা হয় নাই, যে কারণে এইটার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে আইডিয়া নেই। তো আজকে এই একটানা ভিডিও করে দেখব যে আসলে সাউন্ড কোয়ালিটিটা কীরকম হচ্ছে। আর সম্ভবত এটা 6 থেকে 8 ঘন্টা বা 7 থেকে 8 ঘন্টা এরকম ব্যাটারি সাপোর্ট দিবে, এরকমই প্যাকেটের গায়ে লেখা দেখছি। তো যাই হোক, সেই লেখার সাথে আর কাজের সাথে কতটুকু
মিল আছে জানি না আসলে। ভিডিও করতে করতে আসলে বোঝা যাবে যে আসলে কী রেজাল্ট। তো ময়লা ডিপো। তো নয়েজ ক্যান্সেলেশন দিয়েই করা যেহেতু হচ্ছে, দেখি আসলে এটার রেজাল্টটা কী আসে। তো আশা করি ভালোই আসার কথা। দেখি একটু অ্যাঙ্গেলটা, ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ডাউন করে নিই। আশা করি এখন একটু ভালো ভিউ আসবে। চলেন দেখি আসলে এখন মিনির দামটা কীরকম নিল, এটা একটা কথা রয়ে গেল না। মিনির দামটা পড়ছে আসলে আমার 3000 টাকা, আর মিনি টুটা বোধ হয় 4500 টাকা বা 5000 টাকা এরকম। মিনি টু এর ফ্যাসিলিটি কী আসলে ওইটাও আমি খুব ভালো জানি না, আর এই মিনির ফ্যাসিলিটি কী সেটাও আমি আসলে খুব ভালো জানি না। মূলত প্রথমবারের মতো আসলে ব্লুটুথ মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন ইউজ করে দেখতেছি এর রেজাল্টটা আসলে কী আসে। যদি ভালো লাগে তো নেক্সটে এটা নষ্ট হইলে অন্যটাও কিনব। একটা না ভিডিও করা হচ্ছে, দেখা যাক ক্যামেরা কতটুক সাপোর্ট দেয়। যাই হোক, দেখি কি রেজাল্ট। একটু ক্যামেরা মাউন্টটা যে সেট করছিলাম, আসলে সেট তো সেন্টারে করছি, কিন্তু এটা মেবি একটু 100টা বা 1/2 কাত হয়ে গেছে, যে কারণে হয়তো ভিডিওর অ্যাঙ্গেল মাঝে মাঝে বাঁকা আসে। চলেন দেখা যাক কোথা থেকে, নাকি বসার কারণে এরকম হয় সেটাও বোঝা যায় না। সিটি রাইড একটা ভিডিও, আর আশা করি যে মোটরসাইকেলের আওয়াজও ভালো আসবে, সুন্দর আসবে, সাথে বাইরের নয়েজও হবে মনে হয়। এই হলো পরিসীমা বা পরিশেষ। আমরা এখন একটা ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে চলে যাব বাসার দিকে। আর ভিডিও হয়তো
বাড়ানো হবে না। তো মূলত হয়তো ভিডিও আর বাড়ানো হবে না। সরি। জামের চোটে কথাই বলতে পারছি না। জাম মানে গাড়ির কাছাকাছির চোটে। যাই হোক, সাউন্ড আসলে দেখবো, সাউন্ড বাইরে ভিতরে কেমন আসে। না, আমি এটা আসলে নয়েজ ক্যান্সেলেশনও খুব ভালো বুঝি নাই প্রথম, তো টিপ দিয়ে ট্রাই করলাম। এটাই হয়তো বা নয়েজ ক্যান্সেলেশন, তা আসলে কি জানি না। তো যাই হোক, ট্রাই করলাম, রেজাল্ট কি আসে দেখি। এই আর একটু সামনে যাচ্ছি, যে এন্ডিং করতেছি। মূলত ভাবছি নয়েজ ক্যান্সেলেশন আসলে সে যে করছি বলতে পারতেছি না। তো যাই হোক, ক্যামেরাটা আমরা খুলতেছি, দেখতেছি যে আসলে কতটুকু নয়েজ ক্যান্সেলেশন হয়েছে আসলে জানি না। তো ঠিক আছে, চলে দেখা যাক, ভিডিও বের করে কী রেজাল্ট হয় এটা বলবো ইনশাল্লাহ।